স্টুডেন্ট, আজকে আমরা কোশ্চেন নাম্বার 19 থেকে স্টার্ট করছি। কোশ্চেন নাম্বার 19-এ কি আছে? মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটা উড়ন্ত পাখিকে দেখছে। কেন দেখছে উড়ন্ত পাখিকে? উল্টি মারবে, তাই না? এবার সুরঞ্জন কি করলো? মাঠের ঠিক মাঝখানে দাঁড়ায় আছে, মোহিত দেওয়া আছে ঠিকই, আমরা কি নেবো? সুরঞ্জন। এক পাশে একটা পাখিকে দেখলো, কোন দিকে? উত্তর দিকে দেখলো। কোন দিকে দেখলো? কত ডিগ্রি অ্যাঙ্গেলে দেখলো? 30 ডিগ্রি। চলো এখানে একটা পাখি আঁকলাম, 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এই পাখিকে দেখলো। আবার কি করলো? 30 ডিগ্রি যে অ্যাঙ্গেলটা আছে সেইটা কার সঙ্গে? ভূমির সঙ্গে। কার সাথে আছে অ্যাঙ্গেলটি? ভূমির সাথে। ও পাখিকে মারবে, একদম রেডি রেডি। কিন্তু পাখিটা তো চালাক না, পাখির সব থেকে স্ট্রংগেস্ট পয়েন্ট কি? ডানা। ও ডানা দিয়ে কি করলো? ওই প্রান্ত থেকে দক্ষিণ দিকে আসলো। কত ডিগ্রি অ্যাঙ্গেলে আসলো? তার মানে এইবার যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করবে সেখানে 60 ডিগ্রি, ভালো করে শুনবে, 60 ডিগ্রি মানে হাইট তো সেম থাকবে। হাইট কি হবে? সেম। তাহলে 60 ডিগ্রি অ্যাঙ্গেল কার সঙ্গে করবে? বেসের সঙ্গে। তাহলে এই রকম ভাবে অ্যাঙ্গেলটা করবে। এটা হলো 60 ডিগ্রি। 30 ডিগ্রি কম, 60 ডিগ্রি বেশি। পাখিটা একই হাইটে উঠছে। কোশ্চেন হয়তো দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে। দেওয়া থাকলেও ভালো, না দেওয়া থাকলেও ভালো, আমাদেরকে অ্যাজিউম করতে হবে হাইট একই। কারো কোনো অসুবিধা? পাখিটা উড়ে এখানে চলে এলো, আর মারতে পারলো গুলটি দিয়ে? পারলো না। এবার বললো পুরো এসে কত সময় লাগলো? তাহলে এই ডিস্টেন্সটা 2 মিনিট, তাই না? কত ডিস্টেন্স আসলো দেওয়া আছে? দেওয়া আছে কত ডিস্টেন্স আসলো? উঁচুতে, খালি হাইট বলছে। মানে যদি আমরা এই সেন্টার থেকে, যেখানে সুরঞ্জন দাঁড়ায় গুলটিটা চালাচ্ছিল, সেইখান থেকে যদি আমরা পাখির হাইট নেই, কত বলেছে? 545√3, তাই তো? 50√3 একক কি আছে? মিটার। এই হাইট দেওয়া আছে 50√3 মিটার। অ্যান্সারে বলছে যে পাখিটির গতিবেগ নির্ণয় করো। কিছু বলেছে ঘন্টাতে বা মিনিটে? প্রতি ঘন্টায়। পাখির গতিবেগ চেয়েছে এবং কন্ডিশন দিয়ে দিয়েছে প্রতি ঘন্টায়। তাহলে এককটা আমরা কিসে রাখবো? ঘন্টাতে রাখবো। কারো কোনো অসুবিধা আছে কি? প্রতি কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমাদের ডিস্টেন্সটা রাখতে হবে কিলোমিটার, টাইম রাখতে হবে ঘন্টাতে। যাই হোক, অ্যাঙ্গেল দেওয়া আছে কত ডিগ্রি? 30। আমরা ট্রায়াঙ্গেল পাচ্ছি এখানে? ট্রায়াঙ্গেল পাচ্ছি কি? আমরা কোথায় পাচ্ছি? ট্রায়াঙ্গেল তো হলো না। তাহলে আমাকে একটা ট্রায়াঙ্গেল কি করতে হবে? ড্র করতে হবে। তার মানে এই পাখিটা থেকে একটা কি করব আমরা? লম্ব অঙ্কন করব। কত ডিগ্রি হলো এটা? সেম এই পাশেও একটা পাখি থেকে আমরা কি অঙ্কন করব? লম্ব অঙ্কন করব। কত ডিগ্রি হবে? 90। ট্রায়াঙ্গেলের নাম দিলাম এ বি সি ডি ই, আর পাখির হাইট সি এফ। ক্লিয়ার? তাহলে ডেটাতে কি কি দেওয়া আছে আগে পুট করি, তারপরে আমাদের কি বের করতে হবে সেটা লিখি। লেখো, ধরি ধরি পাখির উচ্চতা, ধরি পাখিটির উচ্চতা সমান সমান, এই জানলাটা পুরো টেনে দাও, পর্দাটা। ধরি পাখিটির উচ্চতা সমান সমান ইডি, ক্লিয়ার, সমান সমান সিএফ সমান সমান বিএ। সব তো একই জিনিস নাকি? হ্যাঁ, ইডি যা হবে, ঠিক আছে, সিএফ তাই হবে, বিএও বা এবিও তাই হবে, তাই তো? প্রত্যেকটা কত দেওয়া আছে? 50√3 মিটার। ক্লিয়ার? কিন্তু এর উপরে আমরা কি লিখবো? প্রশ্নানুযায়ী এবং চিত্রানুযায়ী। কারণ চিত্রানুযায়ী এই জন্য বলছি, কারণ এই যে হাইট গুলো আমাদের দেওয়া আছে বইয়ে না, আমরা এগুলো ধরে নিচ্ছি তো, ডি দেওয়া আছে বইয়ে না, সি এফ ধরে নিচ্ছি কিনা আমরা। সো এটা কি হলো? চিত্রানুযায়ী। প্রশ্ন এবং চিত্রটাকে আমরা মিলিয়ে তৈরি করলাম। সো লিখে দেবে উপরে প্রশ্নানুযায়ী কমা চিত্রানুযায়ী। বুঝতে পারছো কি বললাম? পেলাম হাইট। আচ্ছা, প্রথমে পাখিটা উত্তর দিকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল? তাহলে দেখো, উত্তর দিক থেকে দক্ষিণ দিকের দূরত্ব, উত্তর দিক থেকে দক্ষিণ দিক পাখির উড্ডয়নের দূরত্ব,
পাখির উড্ডয়নের দূরত্ব লিখবে এই ইকুয়াল টু, জানি কি আমরা দূরত্ব কত? না, এটাই কত, এই সমান সমান দিয়ে এই। ক্লিয়ার? কারো অসুবিধা কোনো? দুটো অ্যাঙ্গেল দেওয়া আছে, একটা লিখে নাও। উন্নতি কোণ অ্যাঙ্গেল ডিসিই ইকুয়াল টু 30 ডিগ্রি, কমা উন্নতি কোণ অ্যাঙ্গেল বিসিএ ইকুয়াল টু 60 ডিগ্রি। যদি এই হাইট 50√3 হয়, এই হাইটও কত হবে? যেটা আমরা আগেই পয়েন্ট আউট করেছি, এই হাইটও কত হবে? কোনো অসুবিধা? তাহলে ডেটাতে কি কি দেওয়া আছে পেয়ে গেছি। চাইছেটা কি? কি চেয়েছে? গতিবেগ। কি চেয়েছে? গতিবেগের ফর্মুলা কি? ভেলোসিটি ইকুয়াল টু ডিস্টেন্স বাই, তার মানে আমাকে ডিস্টেন্স বের করতে হবে। আমি টাইম জানি, ডিস্টেন্স জানি না, অ্যাঙ্গেল জানি, হাইট জানি, এইটুকু ডিস্টেন্স পাবো। অ্যাঙ্গেল জানি, হাইট জানি, এইটুকু ডিস্টেন্স পাবো। দুটো ডিস্টেন্স অ্যাড করা মানে এইটা পেয়ে যাওয়া। তাহলে আমার দুটো ট্রায়াঙ্গেল ট্যান দিয়ে করলেই সলভ হয়ে যাবে। ক্লিয়ার? সো খাতার দুপাশে মানে মাঝখানে একটা লাইন টেনে নাও, তারপরে লেখো সমকোণী ত্রিভুজ। ফার্স্টে নিচ্ছি আমরা 60 ডিগ্রি, দ্যাট মিনস এ বি সি এর একটা লাইন নিয়ে ওপাশে লিখবে সমকোণী ত্রিভুজ সিডিই এর। সুরঞ্জন আর অঙ্কুর স্ট্যান্ড আপ, বলো এখানে আমরা কোন অ্যাঙ্গেল নেব? তাড়াতাড়ি বলবে। সাইন নিলে তো আমরা কি লম্ব পাই, কি পাবো? অতিভুজ। আমাদের অতিভুজের কি ফাংশন এখানে? বলছে তুমি যে গুলটিটা মারছো সেটা পাথরটা কত দূরত্ব যাবে বলা আছে কি? না। সেটা কোনো দরকার আছে এটার? না। তাহলে সাইন দিয়ে করবো, ট্যান দিয়ে করবো। কি দিয়ে করবো? ট্যান। বসো, ট্যান অ্যাঙ্গেল ডি বস সিই ইকুয়াল টু, এই অ্যাঙ্গেলের সাপেক্ষে হাইট কে? ডি, আর বেস কে? সিডি, তাই না? ট্যান অ্যাঙ্গেল ডিসিই, ডিসি এর ভ্যালু কত? 30 ডিগ্রি। ডি এর ভ্যালু কত? 50√3। আর সিডির ভ্যালু কত? সিডির ভ্যালু জানি কি? ওটাই বের করবো। এবিসি ত্রিভুজ না? তাহলে এটাকে চেঞ্জ করে দিলাম। এই ত্রিভুজটাকে দিয়ে দাও সিডিই, এই পাশে ত্রিভুজ, আর ওটাকে দিয়ে দাও এবিসি। ঠিক আছে? এবার দেখ tan 30 এর ভ্যালু বলো। 1/√3। 50√3 বাই সিডি, ভালো করে দেখে নে পরে ঢুকবে। সিডি ইন্টু 1 কত হয়? 50√3 ইন্টু √3 কি হবে? √3 কবার লিখলাম? √3 দুবার মানে কত পাবো? 50 ইন্টু 3 করলে সিডির ভ্যালু কত পেলাম? সিডির ভ্যালু কত পেলাম? 150। কার ভ্যালু? এই ডিস্টেন্সটা 150 পেলাম। কারো কোনো প্রবলেম? এবার কি করবো? এই অ্যাঙ্গেল নিয়ে এই ডিস্টেন্স বের করবো। ট্রিগোনোমেট্রিক ফাংশন কি নিয়ে করব? ট্যান নিয়েই করব। ট্যান অ্যাঙ্গেল কি লিখবো? বিসিএ। বসো, ট্যান অ্যাঙ্গেল বিসিএ। হাইট কত? এবি। বেস কত? বিসি। অ্যাঙ্গেলের ভ্যালু কত? কেউ অ্যান্সার দিবে না। tan 60 ভ্যালু বলো। রেডি। √3। আর এবির মান জানি কত? সাবাস, বসো। tan 60 ভ্যালু √3 ইকুয়াল টু 50√3 বাই বিসি। √3 কাটবে দুই দিকে, বিসি 1 যা কত হয়? বিসি ইকুয়াল টু কত পেলাম? 50, তাই না? এবার দেখ এই বিসির ভ্যালু কত পেলাম? 50। টোটাল ডিস্টেন্স কত পাচ্ছি রে? কি করে লেখো? অতএব, এটা হয়ে গেছে। আচ্ছা লিখে নাও, বলে দিচ্ছি। অতএব, তাড়াতাড়ি লিখে নাও আগে।
অতএব জায়গা ছেড়ে লিখে নাও, অতএব পাখিটি 2 মিনিটের পাখিটি ওই পাখিটি উল্টো দেশের মানুষ, যা বলি উল্টাই করে। 2 মিনিটে মোট মোট হলো উড্ডয়ন নিল, মানে উড়ে গেল, এটা লিখতে পারো। উড্ডয়ন নিল বা উড়ে গেল, পাখিটি 2 মিনিটে মোট উড়ে গেল বা উড্ডয়ন নিল সমান সমান ফুল যেটা আমাদের ছিল এই ছিল না, এই সমান সমান কি লিখবো, এ এফ প্লাস এফ ই লিখতেই পারি। এই দেখ এই কি আমরা এ এফ প্লাস এফ ই লিখতে পারি। এফ মানে কি বিসি আর এফ ই মানে কি সিডি, তাহলে এর নিচে লেখো সি বিসি প্লাস সিডি, তার পাশে 50 প্লাস 150 ইকুয়াল টু 200। বাট এই ডিস্টেন্সটা কিসে পেলাম আমরা, মিটার, কিসে চেয়েছিল তাই না, এটা কিসে পেয়ে গেলাম, মিটার থেকে কিলোমিটারে গেলে কি করব, কি করব, কত দিয়ে, 1000 দিয়ে, কত দিয়ে, কত দিয়ে, 1000 দিয়ে ভাগ। এবার দেখ তাহলে এই কত পেলাম, কাটাকুটি করব, হ্যাঁ স্যার, কাটলে কত পাবো, 2/10, কত পাবো, 2/10 কিলোমিটার, 2/10। পাখিটি কতটা সরলো তাই না, আর সময় কত বলেছে, বাট এটাকে কিসে আনতে বলেছে, ঘন্টা, তাই না। লেখো 2 মিনিটে, ঠিক তোমরা লিখলে না এখানে, পাখিটি 2 মিনিটে উড্ডয়ন হলো, লিখেছো। এবার 2 মিনিটের নিচে লেখো 2 মিনিট সমান সমান, টাইমটাকে আমরা একটু ক্ল্যারিফাই দিয়ে দিচ্ছি, 2 গুণন 60 ঘন্টা, তাই তো। ঘন্টা থেকে মিনিট থেকে ঘন্টায় আসলাম, 60 থেকে করলাম ভাগ, তারপরে লেখো অতএব পাখিটির গতিবেগ সমান সমান, লাস্ট লাইন এই ডিস্টেন্সের পরে লিখবা। অতএব আমি এই পাশে করে দিচ্ছি অ্যান্সার দিয়ে, পাখিটির গতিবেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়, দূরত্ব কত 2/10, সময় কত রে 2/2, বাই 60 কোথায় চলে যাবে, 0 0 কাটলাম, 2 2 কাটলাম, 6 কিসে পেলাম, 6 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলায় লিখে নেবে 6 কিমি প্রতি ঘন্টা। ক্লিয়ার, পাখিটি গতিবেগ কত পেলাম, 6 কিলোমিটার পার আওয়ার। কোশ্চেন নাম্বার 19, আমি সরে যাচ্ছি, তোমরা লিখে নাও, এরপরে কোশ্চেন নাম্বার 20 স্টার্ট করব। কি বলেছে 20 নাম্বার কোশ্চেনে, 5√3 মিটার উঁচু একটা রেলওয়ে ওভার ব্রিজে, তাহলে একটা রেলওয়ে ওভার ব্রিজ আছে এখানে, কত উঁচু বলেছে এটা, আগের হাইট ছিল 50√3, এটা কত আছে 5√3 মিটার উঁচু রেলওয়ে ব্রিজে দাঁড়িয়ে অঙ্কুর ভাবছে কোন থেকে ঝাঁপ দিবে, তাই না, চয়েস দুটো, ডু আর ডাই, একটা নদীতে আর একটা খালে, তার মানে এবার দেখো প্রথমে একটা ট্রেনের, আচ্ছা ও কি করবে, ট্রেনের লাইনে ঝাঁপ দিবে আবার। তাহলে প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে, শুনবে, প্রথমে একটা ট্রেনের ইঞ্জিনকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে দেখছে, এক্স্যাক্টলি 30 ডিগ্রি অবনতি কোণ। তাহলে এই যে কোণটা কার রেসপেক্টে হবে, আমাদেরকে কল্পনা করতে হবে কি, ব্রিজের সঙ্গে, ব্রিজের যে হাইট তার সঙ্গে একটা বেস আছে না, এই বেসটা মাটির যে বেস তার সঙ্গে কি সমান্তরাল, বোঝা গেল কি বললাম, হ্যাঁ, কত ডিগ্রিতে, 30 ডিগ্রি। ক্লিয়ার, আর কি দেওয়া আছে, কিন্তু ঠিক 2 সেকেন্ড পরে ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে 45 ডিগ্রি অবনতি কেন দেখলো, ভাবতেছিল, ভাবতে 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 ঝাঁপ দিব কি দিব না, দিব কি দিব না, ঠিক ইঞ্জিনটা ফার্স্টে কোথায় ছিল, এইখানে, শুনবে রে, ট্রেনের ইঞ্জিনটা প্রথমে এই পাশে ছিল, ঠিক, হ্যাঁ ট্রেন, মালগাড়ি, ঠিক 2 মিনিট পরে ইঞ্জিনটা কোথায় চলে এলো, এপারে, এখানে অ্যাঙ্গেল কত বলেছে 45 ডিগ্রি, হাইট জানি আমরা কত, হাইট হাইট জানি, এই অ্যাঙ্গেল 30 হলে অবনতি কোণ এই অ্যাঙ্গেল কত ডিগ্রি হবে, 30 ডিগ্রি হবে, আর এই অ্যাঙ্গেল 45 ডিগ্রি হলে অবনতি কোণ বা একান্তর কোণ কত ডিগ্রি হবে, অবনতি কোণ হবে না, একান্তর কোণ কত ডিগ্রি হবে
45 ডিগ্রি। তার মানে ফার্স্ট ট্রায়াঙ্গেলকে যদি আমরা এ বি সি, সেকেন্ডকে যদি আমরা ডি, আর যে এই ডিস্টেন্স আছে ই এবং এফ নেই, তাহলে ইএফ এর সঙ্গে বি ডি সমান্তরাল, আর প্রথমে এ বি ভেদক, তাহলে এই দুটো কোণ কি কোণ? একান্তর কোণ, এবং এডি ভেদক হলে এই দুটি কোণ কি কোণ? অ্যাঙ্গেল জানি, হাইট জানি, বেস পাবো। বলতো বেস কত পাবো? একটু বুদ্ধি লাগাও তো। যদি 30 ডিগ্রি নেই, বেস কত পাবো? 15 না 5? আগের অঙ্কে 30 ডিগ্রিতে কত পেয়েছিলাম? 15 পেয়েছিলাম, 150 ছিল, তাহলে এটা কি পাবো? 15, আর এটা কি পাবো? 5। মোট ডিস্টেন্স কত পেয়ে গেলাম? 20। টাইম কত বলেছে? 2 মিনিট 20 সেকেন্ড আছে। কিসে বের করতে বলেছে? মিটার প্রতি সেকেন্ড। সব ডেটা ঠিকই আছে। 20/2 কাটাকুটি করলে 10 মিটার প্রতি সেকেন্ড। শেষ। হ্যাঁ, সেম ডেটা, একই, কপি অ্যান্ড পেস্ট, খালি ডেটা 50√3 জায়গায় 5√3। বোঝা গেল কি বললাম? পারবে তো? শিওর? চলো নেক্সট কোশ্চেন। কোশ্চেন নাম্বার 21, ভালো করে শুনবে। কোশ্চেন নাম্বার 21 এবং কোশ্চেন নাম্বার 21 এবং 7, 8, 10, 16, 17 একই রকমের। 7, 8, 10, 16, 17 একই রকমের, আগেও হয়ে গেছে, হোমওয়ার্কও দিয়েছিলাম। ক্লিয়ার? 21টা হোমওয়ার্ক করবে, না পারলে পরের দিন আমাকে বলবে। কোশ্চেন নাম্বার 22 আর 11 সেম। কি কি বললাম? 11 আর 22 সেম। 22 কোশ্চেন পড়ছি। একটা পার্কের এক প্রান্তে অবস্থিত, 22 নাম্বার কোশ্চেন। একটি পার্কের এক প্রান্তে অবস্থিত 15 মিটার উঁচু একটা বাড়ির, কথা না, বাড়ির ছাদ থেকে পার্কের ওপরে অবস্থিত একটা ইট ভাটির চিমনির পাদদেশ এবং অবনতি কোণ। এটা একটা পার্ক, একটা চিমনি, পাদদেশ এবং শীর্ষদেশ। উন্নতি কোণ অবনতি কোণ কত বলেছে? অবনতি কোণ যে আঁকবো, একটা বেস নিতে হবে, তাহলে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? আর উন্নতি কোণ? আচ্ছা, এই পার্কের হাইট কিছু বলা আছে? বা এই বাড়ির হাইট কিছু বলা আছে কি? দেওয়া আছে। কত? 15 মিটার উঁচু একটা বাড়ির ছাদ, তাই না? তাহলে এই বাড়ির ছাদ কত মিটার? 15 মিটার। কি চেয়েছে অ্যান্সারে? তার মানে এই বাড়ি থেকে এই চিমনি, এই ডিস্টেন্স চেয়েছে। ভালো করে শোন, এই বাড়ি থেকে কি চেয়েছে? এই চিমনির ডিস্টেন্স, আর বলছে এই ইট ভাটা চিমনির হাইট কত? 11 আর 22 নাম্বার কোশ্চেন। এই জন্য সেম। যদি আমি ট্রায়াঙ্গেল দেই এ বি এবং সি, ভালো করে শুনবে, এডির সাথে বিসি সমান্তরাল এবং এসি কি? এসি কি ভেদক। তাহলে এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেল একান্তর কোণে কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। বেস অ্যাঙ্গেল জানি, বেস জানি কি না? হাইট জানি। অ্যাঙ্গেল জানি, হাইট জানি, বেস পাবো, ট্যান দিয়ে করব। বেস মানে কি পেয়ে গেলাম? বাড়ি এবং চিহ্নের মধ্যে দূরত্ব। ভালো করে শোন, tan 30 ইকুয়াল টু হাইট বাই কি হবে? বেস। tan 30 ভ্যালু কত? ইকুয়াল টু কত? 15/BC। ক্রস গুণ করলে BC 1 যা, BC ইকুয়াল টু কত? 15√3। এই কথা না রে। তাহলে বাড়ি এবং চিমনি ভাটার ডিস্টেন্স কত পেলাম? 15√3। একটা অ্যান্সার হয়ে গেল, অ্যান্সার নাম্বার 1। যদি এই হাইট AB 15 হয়, CD কত হবে? কেন? প্যারালাল, একই আছে। আচ্ছা, তাহলে আমাদের লাগবে এটা কি এখন? ডিই। ডিইটা তো হাইট, আর এডিটা কি? বেস। এডি যা আছে বিসিও, বিসি কত পেলাম? 15√3। তাহলে এডি কত হবে? হবে 15√3। তাহলে আমরা কি করব? tan 60 নেব কিনা রে? tan 60 ইকুয়াল টু হাইট বাই কি হবে? বেস এর ভ্যালু কত? এডি, তাই না? tan 60 মানে √3। ইডি কি জানি? ইডি আমরা জানি, জানি তো, এনফোর্সমেন্ট ডিরেক্টর না? আচ্ছা, আসি এবার। ইডি জানি, এডি জানি, এডি কত পেয়েছি? আচ্ছা, গুণ করব, √3 ইন্টু √3 করলে কত হবে? 3। ইডি ইন্টু 1 করলে কি হবে? ইডি। তাহলে 15 ইন্টু 3 কত পেয়ে গেলাম? তাহলে চিমনির মোট উচ্চতা 45, আর 15 প্লাস করলে কত? 60। লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23 করাবো। তার আগে তোমরা রাফ ভাবে নিয়ে নাও, বাড়িতে হোমওয়ার্ক করে আসবে লিখে লিখে।
লাস্ট কোশ্চেন নিব, তাই না? নাও স্টুডেন্ট, কোশ্চেন নাম্বার 22 এর ড্রয়িংটাতে ভালো করে শুনবে। কোশ্চেন নাম্বার 22 এর ড্রয়িংটা যে হোমওয়ার্ক দিলাম, ফার্স্ট অ্যাঙ্গেলটা কত ডিগ্রি নেওয়া হয়েছে? ফার্স্ট অ্যাঙ্গেলটা 30 ডিগ্রি, তাই না? তাহলে একান্তর কোনো কত ডিগ্রি হবে? এটা 30। কিন্তু প্রশ্ন আমি ড্রয়িংয়ে কি করেছিলাম, সেকেন্ড অ্যাঙ্গেলটা 60 ডিগ্রি নিয়ে তোমাদেরকে অ্যাজিউম করে বলে দিয়েছিলাম, কিন্তু এটা আছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে তোমরাও কত ডিগ্রি অ্যাঙ্গেল নিয়ে অঙ্কটা করবে? 45 ডিগ্রি অ্যাঙ্গেল নিয়ে করবে। ক্লিয়ার? এটা হচ্ছে কোশ্চেন নাম্বার কত ছিল? 20। এই সাইডটা 15 পেয়েছিলাম, এই সাইডটা আমি বলেছিলাম 5, কিন্তু 45 নিলে 5 পাবো কি? পাবো না। 60 নিলে কত পাচ্ছিলাম আমরা? 5 পাচ্ছিলাম। সো তোমরা 45 নিয়ে আলাদা একটা ভ্যালু পাবে, মোট ডিস্টেন্স বের করে টাইম দিয়ে 2 সেকেন্ড দিয়ে কি করবে? ডিভাইড করে দেবে। ক্লিয়ার? বা 2 সেকেন্ড বা 2 মিনিট যা আছে টাইম দিয়ে ডিভাইড করে দেবে। লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টারে, কোশ্চেন নাম্বার 22 বা 23 নাম্বার কোশ্চেন কি আছে আমি পড়ছি, ধ্যান দিয়ে শুনবে। একটা উড়োজাহাজ থেকে রাস্তায় পরপর 2 কিলোমিটার ফলক, একটা উড়োজাহাজ রয়েছে, ভালো করে শোন, কি আছে? একটা, ধরে নাও এটা একটা উড়োজাহাজ, রাস্তায় পরপর 2টি ফলক, এই পাশে একটা ফলক হতে পারে আর এই পাশে একটা ফলক হতে পারে, হ্যাঁ কি না? উড়োজাহাজ থেকে একবার এইদিকে দেখছে, উড়োজাহাজ থেকে একবার এই পাশে দেখছে, পরপর 2টি ফলক। আর কি দেওয়া আছে? দেখবে দুটোর অবনতি কোণ দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? দুটো অ্যাঙ্গেলের কত আছে ভ্যালু? একটা বলেছে 60 ডিগ্রি, তাহলে বেসের সাথে একটা কি হবে? প্যারালাল থাকবে। এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি এবং এই পাশে অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। ক্লিয়ার? আর কি দেওয়া আছে? উড়োজাহাজে উচ্চতা নির্ণয় করো, এই হাইট চেয়েছে। ক্লিয়ার? এই অ্যাঙ্গেল 60 ডিগ্রি হলে এই অ্যাঙ্গেলে কত ডিগ্রি হবে? 30 হলে এই অ্যাঙ্গেল কত ডিগ্রি হবে? স্যার আমরা তো এবার কিছুই জানি না। দেখো ড্রয়িং এটা হতে পারে যখন উড়োজাহাজের দুদিকে 2টা কিলোমিটারের ফলক। কন্ডিশন 1, উড়োজাহাজের দুই দিকে 2টা কিলোমিটারের ফলক। এরকমও তো হতে পারে উড়োজাহাজ এখানে, এখানে 1 কিলোমিটারের ফলক, এইখানে আর 1 কিলোমিটারের ফলক। উড়োজাহাজ থেকে এই পাশে একটা দেখছি, উড়োজাহাজ থেকে এইটা একটা দেখছি। ক্লিয়ার? তাহলে হতেই পারে। তাহলে এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? 30, এবং বড় অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। বুঝতে পারছো? তো তোমরা যদি বইয়ের কোশ্চেন ভালো করে পড়ো, 1 নম্বরে বলেছে যখন ফলক 2টি উড়োজাহাজের বিপরীত পাশে, 2 নম্বর যখন ফলক 2টি উড়োজাহাজের একই পাশে। কোনটা করাবো বলো? একটা হোমওয়ার্ক, একটা করাবো, বিপরীত পাশেরটা করাবো। তাহলে আমাদের চেয়েছে মেন কি? হাইট। উড়োজাহাজের উচ্চতা নির্ণয় করো। হাইট চেয়েছে, বেস জানি? বেস কত হবে? বেশ জানি, হ্যাঁ কি না? এক্স্যাক্টলি। তার মানে তোমরা বিদ্যাসাগরের গল্প করো নাই? বিদ্যাসাগর তার বাবা যখন নিয়ে যাচ্ছিল তাকে, কি করেছিল? তার বাবা একটা মাইলস্টোনকে না বলে লুকিয়ে রেখে দিয়েছিল, ওটাকে দেখায়নি। মনে পড়লো? আচ্ছা, আর একটু বড় হলে পড়বা, পড়ে নেবে। দেখো 2টি কিলোমিটার ফলকের ডিস্টেন্স কত হয়? 1 কিলোমিটার। কত হয়? ক্লিয়ার? কত ডিস্টেন্স? 1 কিলোমিটার মানে কত মিটার? 1000 মিটার। কত মিটার? ধরে নাও এইটুকু ডিস্টেন্সটা এক্স, কত? তাহলে উপাসটা কত হবে? 1000 মাইনাস এক্স। বুঝতে পারছো আমি কি বললাম? কোনো প্রবলেম? তাহলে আমরা ফার্স্টে এই ট্রায়াঙ্গেল নেব, হাইট বের করবো, তারপরে আবার এই ট্রায়াঙ্গেল নেব, হাইট বের করব। এই ট্রায়াঙ্গেলের নাম কি দেব? এ বি সি, আর এটা ডি, ই এবং এফ লিখে নাও। উড়োজাহাজের উচ্চতা, হ্যাঁ ধরে নাও, চিত্র অনুযায়ী প্রশ্ন অনুযায়ী লেখো। উড়োজাহাজের উচ্চতা সমান সমান এসি। আমরা তো জানি না, এটা জানি না। তারপরে দুটো অবনতি কোণ আছে, অবনতি কোণ সমান সমান অ্যাঙ্গেল ইএবি সমান সমান উন্নতি কোণ অ্যাঙ্গেল সিবিএ ইকুয়াল টু 60 ডিগ্রি। আবার বলছি, এই অবনতি কোণ এই উন্নতি কোণ একান্তর কোণে আছে কিনা? 60 ডিগ্রি। পাশে লিখে দিবে যেহেতু ই এর সাথে ই এ আর বিসি কি আছে? সমান্তরাল ও
এ বি বেদক, অতএব একান্তর কোণ। বল কি প্রবলেম? সেম ভাবে আমরা কি করব, এই দুটি কোণকে কি নেব ইকুয়াল। তাহলে অবনতি কোণ ফার্স্টে হবে এফ এ ডি ইকুয়াল টু উন্নতি কোণ অ্যাঙ্গেল সি ডি এ ইকুয়াল টু 30 ডিগ্রি। সেম ভাবে তোমরা কন্ডিশনটা সার্চ করবা কি হবে এবং লিখবো একান্তর কোণ। ক্লিয়ার? ট্রায়াঙ্গেল কটা নেব? দুটো, এই পাশে একটা এবং এই পাশে একটা। দেখো সমকোণী ত্রিভুজ সুরঞ্জন, বাঁদিকের সমকোণের নাম, বাঁদিকের সমকোণের নাম, বাঁদিক চেনো? এ সি বি। আর ডান দিকের সমকোণের নাম এ সি ডি। ঠিক আছে, ট্যান নিয়ে করব, ট্যান নিয়ে করব, ট্যান 60 ডিগ্রি বা লিখবে ট্যান অ্যাঙ্গেল সি বি এ ইকুয়াল টু হাইট বাই বেস। সিবি এর ভ্যালু কত? 60। এসির মান জানি আমরা না, বিসির মান জানি এক্স, ট্যান 60 ভ্যালু জানি √3। তাহলে √3 ইকুয়াল টু কি পেলাম? এসি বাই এক্স, এসি বাই এক্স। এখান থেকে আমরা এসির মান কত পাবো? কোনাকুনি গুণ করলে এক্স √3। কার মান পেলাম? এসির মান কত পেলাম? এক্স √3। নেক্সট, এসির মান পেয়ে গেছি, এ পাশে ট্রায়াঙ্গেল নেব। ট্যান অ্যাঙ্গেল সি ডি এ ইকুয়াল টু হাইট বাই বেস। শ্রেয়া, ট্যান সি ডি এর ভ্যালু কত? সি ডি এ ভ্যালু কত? 30। ট্যান 30 এর ভ্যালু কত? 1/, আগের দিন বললে স্যার সিওর যা হবে দেখা যাবে, এই একই তো মান ছিল, ছিল না রে? কত হবে? মার খেলে খাবো। কত ছিল? 1/√3 ইকুয়াল টু এসি বাই 1000 মাইনাস এক্স। দেখ এসি কে ওই পাশে রাখি, 1000 মাইনাস এক্স কে এই পাশে আনি, তো এসি ইকুয়াল টু কি পাবো? 1000 মাইনাস এক্স বাই √3, তাই না? তাহলে এসি ইকুয়াল টু 1000 মাইনাস এক্স বাই √3। ক্লিয়ার? এক্স ক্লিয়ার? এসি ইকুয়াল টু এ পাশেও এক্স বাই √3, এসি ইকুয়াল টু এ পাশেও 1000 মাইনাস এক্স বাই √3। এই দুটো মানকে আমরা কি করব? অপনয়ন করব। কি করব? অপনয়ন করে কার মান বের করব? এক্স এর মান বের করে এখানে পুট করব। এক নাম্বার শর্ত। আরো একটা করতে পারি, তুমি সরাসরি এইখান থেকে এসির মান কত পেয়েছো? এক্স √3, এখানে পুট করে দাও। বা এখান থেকে এক্স এর মান কত পাবো আমরা? এক্স এর মান কত পাবো? এসি বাই √3 পাবো কিনা? কার মানে এটা কত? এসি বাই √3। এইখানে বসায় দাও, করে দিচ্ছি দেখো। 2 নাম্বার থেকে পাই বা 2 নাম্বার সমীকরণ থেকে পাই, 2 নম্বরে কে আছে? এসি ইকুয়াল টু 1000 মাইনাস এক্স বাই √3। এক্স এর মান কত? এসি বাই √3 বসাবো এখানে, এসি বাই √3। লসাগু করতে পারো তো? দেখবো যদি 1√3 লসাগু করলে কত হবে? √3 হবে। তাহলে উপরে কি লিখবো? আর 1000 √3, তারপর মাইনাস 1 ইন্টু এসি করলে এই বাই √3 কে ইন্টু করে পাল্টে দেবো, তাই না? 1/√3 গুণ করলে 3 এ পাশে আসলে 3ac হবে। কি হবে? সমান সমান 100 বা 1000 √3 মাইনাস কি হবে? আচ্ছা, এই এসি এর পাশে আসলে প্লাস হবে। 3ac প্লাস এসি কটা এসি হয়ে গেল? 4ac কত পেলাম? 1000 √3, তাই না? 4ac পেয়ে গেলাম 1000। 4 এর পাশে আসলে কি হবে? তাহলে এসি ইকুয়াল টু কি পাবো? বাই 4 দিয়ে 1000 কাটলে 250 হয়। হয়, তাহলে এসির মান কত পেলাম? 250 √3। এসি মানে কি ছিল?
উড়োজাহাজের উচ্চতা পেয়ে গেলাম, অ্যান্সার লিখবো অতএব উড়োজাহাজের উচ্চতা 250 শুনবে। তোমরা দুটো করতে পারতো, এখানে এই দুটো অপনয়ন করে এক্স বের করতে পারতা, এক্স এর মান এখানেও পুট করা যাবে, অত ঝামেলা করলাম না, ডাইরেক্ট এখানে এক্স এর মান পেয়ে গেছি, পেলাম কিনা এই এক্স এর মানটা এখানে বসে দিলাম। বোঝা গেল? তাহলে স্টুডেন্ট আমরা কি করলাম বলো, কি প্রবলেম? হ্যাঁ, আমরা 25 নম্বর এক্সারসাইজের 1 থেকে নিয়ে 23 পর্যন্ত সবকটা অঙ্ক সলভ করলাম। ঠিক এই অঙ্কটা যদি তোমরা এটাকে এক্স ধরে নাও, তাহলে বাকিটা পুরোটা কত ছিল 1000, বাকিটা হয়ে যাবে 1000 বিয়োগ এক্স। ক্লিয়ার? একবার আমরা এই ছোট ট্রায়াঙ্গেল নেব আর একবার আমরা বড় ট্রায়াঙ্গেল নেব, নিয়ে এক্স এর মানটা বসিয়ে দেবো একই রকমের সেম, খালি ডায়াগ্রামটা কি হচ্ছে চেঞ্জ। ফিনিশড হাইট অ্যান্ড ডিস্টেন্স। নেক্সট ডে তোমাদের 10 মার্কসের শর্ট এক্সাম নেবো এই চ্যাপ্টারের উপরে, তার শুধু চ্যাপ্টারের উপরে। ক্লিয়ার? তার সাথে আমরা কি স্টার্ট করব? রাশিবিজ্ঞান। ক্লিয়ার? থিওরেম নাম্বার 50 আর 51 রাশিবিজ্ঞানে চলবে, থিওরেম নাম্বার 50 আর পিথাগোরাসের উপপাদ্য এবং তার বিপরীত উপপাদ্য চলবে। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ। বাড়িতে গিয়ে ঠিকঠাক প্রিপারেশন করে নেক্সট ডের জন্য আসবে। চলো।